আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন পাকোড়া। এই জন্য আমি এখানে নিব অনিয়ন, গ্রিন চিলি, চাট মশলা অ্যান্ড গার্লিক পেস্ট। অ্যান্ড এখানে নিয়েছি বনলেস চিকেন, অ্যান্ড এখানে আছে ফ্লাওয়ার, এখানে রাইস ফ্লাওয়ার, অ্যান্ড এখানে আছে চিলি পাউডার অ্যান্ড turmeric পাউডার। অ্যান্ড আমি এখন এগুলো মিক্স করবো আস্তে আস্তে। এখানে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন এগুলো মিক্স করবো। দেন এটার ভেতরে দিব হচ্ছে গ্রিন চিলি অ্যান্ড অনিয়ন, অ্যান্ড আই এম সো সরি, আমার বলতে মনে নেই। এখানে 1 পিস এগ আমি দিয়ে দিলাম, অ্যান্ড এখানে আছে ফ্লাওয়ার, রাইস ফ্লাওয়ার, অ্যান্ড এগুলো আমি মিক্স করবো। আমি এখন চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি, আমি এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি আস্তে আস্তে, একটু গরম হলে তেলটা আস্তে আস্তে সব চিকেন একটা একটা করে দিয়ে দিব। এখন অয়েল ফর ডিপ ফ্রাই, একদম ডিপ ফ্রাই করতে হবে। দেন ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমার এগুলো ফ্রাই করা একদম কমপ্লিট। আমি এখন সার্ভ করে আসতেছি। দেখতেই পাচ্ছেন আমার ফ্রাই করা কমপ্লিট। আমি একটা বোলে নিয়ে নিয়েছি, আমি এখন একটা কামড় দিয়ে দেখাবো। ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমি খুব ইজিলি দেখাইছি। অ্যান্ড please do subscribe my channel and like, comment and share. Tata.